বলছে বাই বাই। You want to go there? Okay, let's go. Let's go. Wait for me, Ren. Wait for me. ওয়েলকাম ব্যাক টু সাত সমুদ্র পাড়ে। গত কয়েকদিন ধরে হুস্টনের ওয়েদার খুবই খামখেয়ালি। 25 ডিসেম্বরের টাইমটা এতটাই ঠান্ডা পড়লো যে সোসাইটির সব গাছগুলোর অবস্থা এখন শোচনীয়। আজ আবার ওয়েদার এতটাই ভালো যে বাচ্চাগুলো কোনোরকম উলেন ছাড়াই দেখুন বাইরে খেলে বেড়াচ্ছে। আজকের ওয়েদারটা কিন্তু একেবারেই ঘরে বসে থাকার নয়, তাই কাজে একটু ফাঁকি দিয়েই এখন এক পাক হাঁটতে বেরিয়ে গেছি আমরা। এখনও কিন্তু রান্না হয়নি আমার, বাড়ি গিয়ে করতে হবে, আর তার সাথে বাকি সব কাজও এখন পড়ে রয়েছে। যার বাড়ি সে দেবে, বুঝলি? বাঁদরটা এগুলোই চায়। স্লো স্লো রেয়ান, কেমন আজকে লাঞ্চে বানাবো বেকড তিলাপিয়া ফিশ উইদাউট এনি অয়েল। অবশ্যই এয়ার ফ্রায়ার ইউজ করব তার জন্য আমি। চলুন এবার প্রসেসটা আমার সাথে দেখে নিন। মাত্র 4টে ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি কিন্তু আজকে গোটা রান্নাটা করব। এর জন্য আমাদের লাগবে 2 টেবিল স্পুন মেয়োনিজ, একটা ডিম, আন্দাজ মতো নুন আর ব্রেড ক্রাম্ব। প্রথমে আমি মেয়োনিজটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম এবং তার সঙ্গে এখন আমি অ্যাড করছি একটা ডিম আর অল্প একটু নুন। ও হ্যাঁ, মেন জিনিসটা তো ভুলে যাচ্ছি, সেটা লাগবে 4টে ফিশ ফিলে। আমি এখানে তিলাপিয়া ফিশ ইউজ করছি, অনেকে চাইলে ইচ্ছা করলে যে কোনো বোনলেস ফিশই এখানে ইউজ করা যাবে। এবার প্রত্যেকটা ফিশ ফিলেকে একবার করে আমি ডিম মেয়োনিজের মিক্সচারে ভালো করে ডিপ করে তারপরে ব্রেড ক্রাম্বে মুড়ে নেব। ব্যাস সিম্পল প্রসেস, আর কোনো কিছু নেই এর মধ্যে। আমি আজকে রেসিপিটাকে পুরোটাই হেলদি রাখছি, কিন্তু আপনারা যদি এটাকে আরেকটু টেস্টি করতে চান তাহলে এই ব্রেড ক্রাম্বের সঙ্গে কিছুটা পোটাটো চিপস ক্রাশ করে মিশিয়ে নেবেন এবং তারপরে এই ফিশটাকে সেই ব্রেড ক্রাম্ব আর চিপসে মুড়ে নিতে হবে। আমি এয়ার ফ্রায়ারটাকে 375 ফারেনহাইটে সেট করছি। অবশ্যই এখন প্রিহিট করতে দিলাম, আর গোটা রান্নাটা আমার করতে টাইম লাগবে 10 থেকে 12 মিনিটের মতন। এটা অবশ্যই ডিপেন্ড করছে যে আপনি কোন মাছের ফিলে ইউজ করছেন তার উপরে, তবে মোটামুটি এই 10 থেকে 12 মিনিটের মধ্যে পুরো রান্নাটা হয়ে যাবে। প্রিহিট ডান। এবারে আমি একে একে মাছের ফিলেগুলোকে ভেতরে রেখে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকম তেল ইউজ করব না আজকে। ছ মিনিট পরে একটা বিপ সাউন্ড হলো, অর্থাৎ রান্নাটা মাছ পর্যায়ে। এখন আমি আরেকবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। জিনিসটা এমনি দিয়েছি, খেয়ে দেখবে একটু? হ্যাঁ, I can't wait to taste it. Fish and chips. খুব ভালো। মানে এটা কি আমার মনে রাখার জন্য বলছিস না সত্যি করে? সত্যি করে তুমি টেস্ট করো। তুমি ট্রাই করে টেস্ট করো। ভালো হয়েছে? একটু তেল দিইনি, তেল ছাড়া। ভালো অনেক। দেখ তাহলে এটাই বাবা বলছিল না হেলদি হবে। এবার আমি এটাই খাবো। খাবি তো? এবার ঠিক আছে।
এবারে যেহেতু সকালবেলাটা একটু অয়েল লেস খেয়েছি, তাই রাত্রেবেলাটাকে ব্যালেন্স করার জন্য প্রিপারেশন চলছে চিকেন তন্দুরি বিরিয়ানির। অবশ্য এখানেও আমি তন্দুরিটা কিন্তু এয়ার ফ্রায়ারেই বানাবো, শুধুমাত্র 2 চামচ তেল দিয়ে। আর বাদবাকি বিরিয়ানি করতে যেটুকু লাগবে ঘি সেটুকু তো আমাকে দিতেই হবে। এখানে আমি প্রায় 1 কেজি মতন চিকেন থাই নিয়েছি, পুরোটাই বোনলেস। এবার তার সাথে অ্যাড করছি 1 টিস্পুন হলুদ, 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো এবং আন্দাজ মতো নুন। এই পুরোটাকে ভালো করে মিশিয়ে তার সঙ্গে আমি এবার অ্যাড করব একটা হাফ লেবুর রস। প্রায় 15 মিনিট ধরে ফ্রিজে রাখার পরে এবারে চিকেনটাকে বার করে আমি এতে অ্যাড করছি 2 কাপ টক দই। অ্যাড করছি 1 টেবিল চামচ আদা আর 1 টেবিল চামচ রসুন বাটা। এবং যেহেতু আমরা আজকে বানাচ্ছি তন্দুরি, তাই অবশ্যই অ্যাড করতে হবে তন্দুরি মশলা। আমি এই ম্যারিনেশনের সময়ই চিকেনটার সাথে 2 টেবিলস্পুন তেল অ্যাড করে দেবো। এয়ার ফ্রায়ারে যখন আমি এটাকে দেবো, আমি কিন্তু আর আলাদা করে কোনো তেল ইউজ করব না। এইভাবে চিকেনটাকে এবারে হালকা একটু ঢেকে আমি রেফ্রিজারেটরে প্রায় 7 থেকে 8 ঘন্টা রেখে দেব। অ্যাকচুয়ালি ওভারনাইট এটা যদি ম্যারিনেশন হয় তাহলে তার টেস্টটা সব থেকে ভালো হয়, কিন্তু আমার কাছে যেহেতু আজকে সময় ছিল না, আমি এটাকে দুপুরে ম্যারিনেট করে রাখলাম এবং রাত্রেবেলায় মোটামুটি আমার 7-8 ঘন্টা হয়ে যাচ্ছে, তারপরে আমি সেটাকে রান্না করব। তাহলে যেহেতু তন্দুরি করছি আজকে, তার জন্য আমি রোস্টের অপশন রাখলাম 400 ফারেনহাইট। হ্যাঁ, এক্স্যাক্টলি প্রিহিট করব। এখন প্রিহিট স্টার্ট হলো। মোটামুটি 24 মিনিট মতন লাগবে এটা পুরোটা রেডি হতে, মানে পুরো রোস্টিংটা হতে। আর আমি আগে সকালবেলায় ভাতটা করে রেখেছিলাম, তো এবার আমি কি করব না, যেটুকু এই ম্যারিনেশনটা যেটুকু বেঁচে আছে আমি ওটাকে তেলে দিয়ে একটু ফ্রাই করে নেবো। কারণ আমি ওটাতে ম্যারিনেট অ্যাড করলাম না, কারণ আমি চাইছিলাম যে ওটা একদম ড্রাই যাতে হয়, কারণ যেরকম তন্দুরি টাইপ হয়ে থাকে আর কি, পুরো ড্রাই, ওটা যেন সেরকম হয়। তাই আমি আলাদা করে কড়াইতে আবার একটু তেল দিয়ে ম্যারিনেশনটা দিয়ে দেবো। তার সঙ্গে আবার একটু দই আর তার সঙ্গে একটু বিরিয়ানি মশলা, মানে এটা তো আমি তন্দুরি মশলা তো অ্যাড করেছিলাম, কিন্তু এবার যেহেতু বিরিয়ানি করছি তাই ওতে আমি একটু হালকা বিরিয়ানি মশলা অ্যাড করবো। পুরোটাকে ভালো করে মাখা হয়ে, মানে ভাজার পরে আর কি একটু গ্রেভি রাখবো। তারপরে সেটাকে আমি পরে ভাতের সাথে চিকেনটা দিয়ে আমি অ্যারেঞ্জ করবো। আপনাদের দেখাচ্ছি এরপরে কীভাবে অ্যারেঞ্জটা করবো আমি। চিকেনটাকে আরেকবার ফ্লিপ করে দিলাম। এবারে আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, আর তাতে একটু যখন তেলটা গরম হবে আমি দিয়ে দিচ্ছি আমাদের যে ম্যারিনেশনটা বেঁচে গেছিলো সেটা। দু মিনিট একটু ভাজার পরে এবারে অ্যাড করলাম 2 টেবিল স্পুন বিরিয়ানি মশলা
আর তার সাথে আমার কাছে রেডিমেড বারিস্তা কেনাই ছিল, অর্থাৎ ভাজা পেঁয়াজ, সেটা আমি অ্যাড করে দিলাম 2 মুঠো মতন। রিনি একবার দেখে যায় কি সুন্দর চিকেনগুলো হয়েছে। ইয়েস বেটু। চিকেনগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখলাম, আর তার সঙ্গে খুব সুন্দর কালারও এসছে। ওপরে সেই কার্বনের যেরকম একটা গ্রিলের ছাপ থাকে ঠিক সেটাও চলে এসছে। এটা মনে হচ্ছে শুধু শুধুই খেয়ে ফেলি, কিন্তু যেহেতু আমার আগে ঠিক করা ছিল বিরিয়ানি বানাবো, তাই আমি এখন এটাকে এবার অ্যারেঞ্জ করব রাইসের সাথে। যেভাবে আপনারা সবাই বিরিয়ানি রেডি করেন ঠিক সেরকমভাবে আমি নিচের লেয়ারটা রাইসের দিলাম, আর তার উপরের লেয়ারটা দিচ্ছি আমি চিকেনের, আর একদম চিকেনের ওপরে আরেকবার রাইসের লেয়ারটা দেব। এবারে অ্যাড করছি ভাজা গ্রেভিটা। পরিমাণ মতো ঘি দিচ্ছি। এটা ডিপেন্ড করছে অবশ্যই আপনি কতটা পরিমাণ অয়েলি বিরিয়ানি ভালোবাসেন তার উপরে। তো আমরা মোটামুটি খুব বেশিও ঘি দিই না, আবার খুব কমও দিই না, মোটামুটি মিডিয়াম একটা দিই। তার সাথে আমি 1 টেবিল স্পুন রোজ ওয়াটার আর 1 টেবিল স্পুন কেওড়া ওয়াটার ইউজ করলাম, আর পুরোটাকে এবার একটা ফয়েল পেপার দিয়ে মুড়ে আমি বেকিংয়ের জন্য দিচ্ছি 400 ডিগ্রি ফারেনহাইটে 25 মিনিটের জন্য। तंदूरी নর্মাল চিকেন বিরিয়ানি তো হয়। आज ये चिकन तंदूरी बिरयानी को दे চিকেন তন্দুরি বিরিয়ানি। वाओ दिस इज रियली नाइस। ডিফারেন্স হচ্ছে এটাই, তন্দুরি মশলা আছে এতে। চিকেনটাতে অন্যদিন প্লেন বিরিয়ানি মশলা দিয়ে তো করি, আজকেরটা হচ্ছে খালি তন্দুরি মশলা আছে। দেখি নিয়ে রান্নার জন্য আগে তুলি। आई मस्ट से रेनी এর ভালো লাগে রেসিপি। তোমরা তো খাবার জন্য চিৎকার করছো না হচ্ছে, তো খেতে পেয়ে গেছে নাকি? অনেকক্ষণ ধরে বলছি। রানো আর ইউ রেডি ফর বিরিয়ানি ফর দ্য ডে? ওকে Biryan, can you tell me how is the biryani? Yummy. How is the biryani? Yummy. Is it yummy? Do you really like it? Really? সত্যি করে ভালো হয়েছে মা? হ্যাঁ, তুই টেস্ট করনি? আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ব্লগে। ভালো থাকবেন সকলে।